আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জাyn সুলতানা ব্লগ। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম একটা মজাদার ডিমের পিঠা, ডিমের সিম পিঠা। একটা ডিম দিয়ে আমি কত মজাদারভাবে একটা নাস্তা তৈরি করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, ডিমের সিম পিঠাটা দেখতেও যেমন সুন্দর হয়েছে এবং অনেক ক্রিস্পিও হয়েছে। এখন আসেন আপনাদের সাথে শেয়ার করে ফেলি এই রেসিপিটা। এর জন্য আমার যা লাগছে, আমি একটা ডিম নিয়ে নিলাম। এটা নর্মাল টেম্পারেচারের একটা ডিম, ফ্রিজে ডিমটা নেবেন না। এখন দিয়ে দিব সামান্য লবণ, এখন এটা ডিমটাকে ভালোভাবে মিক্সড করে নেব। তারপর অ্যাড করে দিব হাফ কাপ চিনি। এখন চিনিটাকে আমি ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নেব। চিনিটাকে আপনার ভালোভাবে মিক্সড করে নিতে হবে, তাহলে আমি যে রুটির জন্য বেলাটা বেলবো সেটা খুব ভালো হবে। তাই আমি এখন ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি ডিমের সাথে চিনিটা, যাতে চিনিটা গলে যায়। এই তো আমার অনেকটা হয়ে গেছে মিক্স করা। এখন আমি এটার সাথে 1 কাপ আটা অল্প অল্প করে মিক্স করব। আমার ফুল 1 কাপ আটা লেগেছে। বিকেলের নাস্তাতে চায়ের সাথে এই বিস্কিটটা কিন্তু খুবই মজা লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আমার এই রেসিপি অনুযায়ী। এখন আমি এটা একটু হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। একটা রুটি বানানোর ডোর মতো তৈরি করব। এখন আমি দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ কুকিং অয়েল। আপনারা এখানে বাটারটাও ইউজ করতে পারেন, তাহলে বিস্কিটটা খুব ভালো হবে। এই তো আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রুটি বানানোতে চলে যাব। এখন আমি এটা 2 ভাগ করে নিব। আপনারা এখানে কালারও ইউজ করতে পারেন, বিভিন্ন কালার, তাহলে পিঠাটা আরও সুন্দর হবে। বাট আমি আজকে কালার ইউজ করব না, জাস্ট প্লেনই রাখবো। এখন একটু আটা নিয়ে নিব। এখন আমি রুটিটা ভালোভাবে বেলে নিব। এটা বেশি ভারী করা যাবে না, একটু পাতলা করেই বেলতে হবে। তারপরে এটা আমি কয়েনের মতো করে ছোট ছোট করে কেটে নিব। কেটে নেওয়ার জন্য আমি একটা বোতলের মুখা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের নিতে পারবেন। এই যে আমি এই সাইজের নিয়ে নিয়েছি। এখন ছোট ছোট কয়েনের মতো করে কেটে নিব। তারপরে আমি এইগুলিকে ডিমের সিম আকারে শেপ দিব। আপনারা খুব সহজেই একটা ডিম দিয়ে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ে। মুখাটার
গায়ে অবশ্যই অল্প একটু অয়েল লাগিয়ে নেবেন, তাহলে আর লেগে থাকবে না। এই তো হয়ে গেল। আর আমি একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাকে এভাবে দিয়ে, এই তো হয়ে গেল ডিমের সিম পিঠা। এখন আমি সবগুলো এক এক করে বানিয়ে নেব। ছোট বড় এটা আপনাদের ইচ্ছা, আপনি ছোটও করতে পারেন, বড় শেপের দিতে পারেন। আমি ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এই তো হয়ে গেল, দেখতেও কত সুন্দর লাগছে। খুব সহজে বানিয়ে ফেললাম। এখন এগুলো আমি ডুবো তেলে অল্প ফ্লেমে ভেজে নিব। এই তো চলে যাব এখন ফ্রাইংয়ে। এই জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায় এবং বেশ কিছু কুকিং অয়েল দিয়ে দিব। অয়েলটা বেশি গরম করা যাবে না, তাহলে বিস্কিটটার উপরে পুড়ে যাবে আর ভিতরে ভালো হবে না। আমি লো ফ্লেমে এক এক করে সবগুলো এখন দিয়ে দিব এবং বেশ কিছু সময় নিয়ে ভেজে নিব। আপনারা খুব সহজে একটা ডিম এবং 1 কাপ ময়দা দিয়ে এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন যে কোনো সময়ে কোনো গেস্ট আসলে। এখন আমি এটাকে বিস্কিটটাকে একটু হালকাভাবে নেড়ে দিব, এপিট ওপিট করে, যাতে সব পাশটাই ভালোভাবে ফ্রাই হয়। আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব, তারপর উঠিয়ে ফেলবো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে বেল বাটনটা ক্লিক করলে আমার নিউ যে কোনো রেসিপি বা ব্লগ আসলে আপনারা সাথে সাথে সেটা পেয়ে যাবেন। এই তো ব্রাউন কালার হয়ে এসেছে, আমি এখন এগুলো সব উঠিয়ে ফেলবো। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।